হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আজকে একটি মজার একটি সফটওয়্যারের সাথে পরিচয় করে দেব। সেই সফটওয়্যারের নাম হচ্ছে অ্যান্টি থিফট অ্যালার্ট। তো এই সফটওয়্যারটির কাজ হচ্ছে, আপনার ফোন যদি কেউ টাচ করে তো অটোমেটিক রিং রিং বেজে উঠবে, অ্যালার্ম বেজে উঠবে। চলুন সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে। কীভাবে ডাউনলোড করবেন আমি দেখে দিচ্ছি। প্রথম যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনি অ্যান্টি থিফট অ্যালার্ট লিখবেন। এই তো উপরে চলে আসছে অ্যান্টি থিফট অ্যালার্ম। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করবো, সফটওয়্যারটি ডাউনলোড করতে হবে 2 নাম্বারটা। তো আমার ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নিন। তো ডাউনলোড করার পর আপনার যে কাজটি সেটি হচ্ছে, আপনার সফটওয়্যারটি ভেতরে যেতে হবে। তো সফটওয়্যারটি আমি এখন লগ ইন করতে হবে। আপনি কী দিয়ে লগ ইন করবেন তো এখানে দেওয়া আছে। সাইন ইন করতে হবে, ইমেল, ফোন নাম্বার, তারপরে আছে আপনার গুগল, ফেসবুক, টুইটার। তো আমি ফোন নাম্বার দিই, এটা অনেক সহজ মনে হচ্ছে আমার কাছে। তো ফোন নাম্বার দিয়ে আমি এটা লগ ইন করবো, সাইন ইন করবো। এখানে বন্ধুরা, এখানে আমাদের বাংলাদেশে কোড দেওয়া আছে। তো জিরো দেওয়া আছে, জিরোটা আপনাকে কষ্ট করে বসাতে হবে না, জিরোটা বাদ দিয়ে বসাবেন। ভেরিফাইং হচ্ছে। এখন আপনার সিমেতে একটা ভেরিফাই কোড যাবে, কোডটি আপনার পরে এখানে বসাতে হবে। আসতে অনেক লেট হচ্ছে। সরি, নাম্বারটি ভুল হয়েছে আমার, আবার নাম্বারটি দিতে হবে। একটু ওয়েট করতে হবে, দেখি নাম্বারটা মিলে। হ্যাঁ, হয়ে গেছে, অটোমেটিক লিখছে। অনেক সহজ হয়েছে আমাদের জন্য। হ্যাঁ, এখন যে কাজ, তো আমি প্রথমে আপনার একটি প্যাটার্ন দিয়ে এটা সেট আপ দেবো। তো এখানে নিচের দেখেন সিম ডিটেকশন মোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন লেখা আছে সিলেক্ট পিন অর প্যাটার্ন অর পাসওয়ার্ড। প্যাটার্ন দিয়ে দিলাম আমি, একটু সহজ দিয়ে দিলাম বোঝানোর জন্য। আবার এখন আমার এটা সেট আপ হয়ে গেছে। তো এখানে ইন্টারভিউ নেম, আপনার নাম দিবেন। আমার নামটা দিচ্ছি আমি। আচ্ছা, এত বড় নাম দেওয়ার দরকার নেই। তো নাম্বার তো ওইটা দিবেন না, নাম্বার দিবেন আপনার সবচেয়ে কাছের যে মানুষটি আছে, হ্যাঁ, তার নাম্বারটা দিবেন, যে যাতে আপনার ফোনটা হারানোর পর অন্য সিম যদি এই ফোনে ওঠায়, তাহলে ওই সিমে SMS যাবে যে কোন সিমটা এই ফোনে উঠেছে। আশা করি ক্লিয়ারলি আমার কথাটা বুঝতে পারছেন। তো এটা আপনার নাম্বারটা দিতে হবে, কারণ জিনিসটা হচ্ছে বোঝাতেছি আমি। তো আমি আমার আরেকটি আমার পরিচিত নাম্বার দিলাম। তো এই নাম্বারটা আমার কাছের মানুষের। তো এই নাম্বারটি, আমার ফোনটা যখন হারিয়ে যাবে, সাপোজ আমার ফোনটা যখন হারিয়ে যাবে, তখন হারিয়ে যাওয়ার পর কেউ যদি আমার এই ফোনটা হারিয়ে যাওয়ার পর কেউ যদি আমার ফোনে অন্য একটি সিম ওঠায়, তো আমার এই যে এই নাম্বারটায় SMS চলে যাবে যে কোন নাম্বারের সিমটি এই ফোনটায় উঠিয়েছে। তো এই জন্যই এটা দেওয়া। তো এখন আপনারা দিয়ে দেবেন পরিচিত একজনের নাম্বার, আপনার কাছের, সবচেয়ে কাছের। তারপর একটা ইমেল দিতে হবে। ইমেলটা
একটা ইমেল দিয়ে দিবেন। হ্যাঁ বন্ধুরা, আমার কাজ শেষ, আমাদের কাজ শেষ। এখন আপনাকে প্রথমে টেস্ট করতে হবে, ভালোভাবে মিলিয়ে নিন নাম্বার বা ইমেল ঠিক আছে কিনা, টেস্ট করি। বন্ধুরা একটু সময় নিয়েছে, তো সেন্ডিং এসএমএস এন্ড ইমেল ইন প্রোগ্রেস, তো এটার জন্য একটু আপনাদের ধৈর্য ধরতে হবে। সরি বন্ধুরা, টিউটোরিয়ালটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কাজটি শেষ করতে পারলাম না অল্প সময়ের মধ্যে। এখন আপনাকে যা করতে হবে, সেভ করতে হবে। সেভ করার পর এখন সেভ হয়ে গেছে। এখন একটা জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, এই দেখেন এখানে লেখা আছে চার্জার ডিটেকশন মোড। আশা করি বুঝতে পারছেন। আপনি যখন ফোনটা চার্জ দিয়ে রাখবেন, তখন রাখার পর আপনার ফোনটি চার্জ দেওয়ার পর আপনার ফোনটি চার্জার পিন পোর্ট যদি খুলে ফেলে, তাহলে অটোমেটিক অ্যালার্ম বেজে উঠবে, রিং বেজে উঠবে। তো আপনি বুঝতে পারবেন যে আপনার কেউ আপনার ফোনে টাচ করছে। তারপরে মোশন ডিটেকশন মোড, এটা হচ্ছে আপনার পকেটে রাখছেন, আপনার ফোনটা পকেটে রাখার পর, বুঝছেন, পকেটে রাখার পর এটা যদি কেউ যদি আপনার পকেটে হাত দিয়ে আপনার ফোনটা বের করে, তাহলে রিং বেজে উঠবে। তারপর আপনার প্রক্সিমিটি ডিটেকশন মোড, এটা আপনার সেম একই কাজ, তো আপনি এটাই দিয়ে রাখবেন। এই তো এই যেটা প্রক্সিমিটি ডিটেকশন মোড। তারপর আমি ট্রাই করছি, তো টিউটোরিয়ালটি আপনার দেখেন 5 সেকেন্ড সময় নিচ্ছে। হ্যাঁ, 5 সেকেন্ড সময়ের মধ্যে আপনি ফোনটা পকেটে ঢুকিয়ে ফেলুন।